আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের পছন্দের নাটক সিরিয়াল পালকি এর 666তম পর্বের আপডেট নিয়ে। প্রিয় দর্শক, 666তম পর্বে রয়েছে চোখ ধাঁধানো কিছু আশ্চর্য ঘটনা, যা কিনা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে একদমই ভুলবেন না। প্রিয় দর্শক, ফাইনালি সোহেল পিয়নের চাকরিটি নিয়ে নিল। শ্রেষ্ঠা এবং পালকিকে সে কতটা ভালোবাসে এটাই হলো তার বাস্তব প্রমাণ। পালকি যেহেতু সোহেলের জন্য চাকরি ছেড়ে দিয়েছে, তাই সোহেলকে আবার বাধ্য হয়েই এই ছোট চাকরিটি নিতে হলো। তবে সোহেল শরীফের অফিসে পিয়নের চাকরিটি নেওয়ায় সে নানা ধরনের বিপাকে পড়বে। ছোট ভাইয়ের সামনে যখন বিভিন্ন ডেস্কে তাকে চা, কফি কিংবা নাস্তা সার্ভ করতে দেখা যাবে, তখন সোহেলের মনে মনে অনেক কষ্ট হবে। আর এই কষ্টের দৃশ্যই আপনারা দেখতে পাবেন আগামী পর্বে। এদিকে শরীফ সোহেলকে চাকরি দেওয়ার ব্যাপারে সাহায্য করার কারণে তাদের সংসারের মধ্যে এক ভাঙন দেখা যাবে। শরীফ এবং ফুলকিকে দেখা যাবে আলাদা বিছানায় থাকতে। আসলে হিংসুটে মেয়ে কাকে বলে তা ফুলকিকে দেখে শেখা উচিত। পালকির কোনো ভালো ব্যাপারই ফুলকি সহ্য করতে পারে না। বোন হয়েও বোনের প্রতি কিভাবে এতটা হিংসা করে এটা ভাবাই মুশকিল হয়ে পড়ে। অন্যদিকে নওশিন খালাকে দেখা যাবে নিজামুদ্দিনের সঙ্গে দেখা করতে। এতে তার বোন বাধা দিলেও সে বাধার কোনো তোয়াক্কা না করেও নিজামুদ্দিনের সাথে ঠিকই দেখা করবেন, কারণ নিজামকে তারা দুই বোনই পছন্দ করে। আর এটা নিয়ে আবারও দুই বোনের মধ্যে এক দ্বন্দ্বের চিত্র দেখা যাবে। যখন কিনা ফুলকি ও শরীফের মধ্যে তুমুল দ্বন্দ্ব, তখন ফুলকির মাকে দেখা যাবে বিভিন্ন ধরনের কূটনৈতিক বুদ্ধি দিয়ে ফুলকিকে সাহায্য করতে, যাতে করে পালকির সংসারে আবার নতুন করে ঝামেলা সৃষ্টি হয়। প্রিয় দর্শক, এই সকল চোখ ধাঁধানো আশ্চর্য দৃশ্যগুলোই আপনারা দেখতে চলেছেন আগামী পর্বে। পালকি নাটকের 666তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল ঠিক রাত 11টায় দীপ্ত টিভিতে এবং 11:30 দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। সব ধরনের নাটক ও তথ্যের আগাম আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।